এটা সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক। দুষ্টু কোকিল গানের মিমির এমন খোলামেলা পোশাক নিয়ে চরম অস্থিরতা বলেছেন ওপার বাংলার চলচ্চিত্রের দেব। সাধারণত দেব কারো সমালোচনা করেন না, তবে সবসময় মিষ্টি হেসে সবার উত্তর দেন। কিন্তু দেব যে মিমির ব্যাপারে এতটা বিস্ফোরক মন্তব্য করবেন তা কেউ ভাবতে পারেনি। এমনিতেও মিমির সাথে দেবের সম্পর্কটা নাকি খুবই ভালো, তারা একসাথে কিছু কাজও করেছে অনেক ছবিতে। এত ভালো সম্পর্ক থাকার পরও দেব যে মিমির উপর এতটা ক্ষোভ ঝেড়ে দিলেন তা কেউ কল্পনাও করতে পারেনি। দেব বলে মিমি খুবই ভালো একটি অভিনেত্রী, নায়িকা হিসেবে সে সফল, তার অনেক ভালো ভালো কাজ আছে, কিন্তু তার বোঝা উচিত ছিল এরকম খোলামেলা পোশাক পরাতে আমাদের ইন্ডাস্ট্রির নায়িকাদের অনেক বাজে মন্তব্য করবে। সে একজনের কারণে কলকাতার পুরো ইন্ডাস্ট্রি লজ্জার মুখ হয়ে উঠেছে। এই সময় দেব আরও বলে যে মিমির উচিত আমাদের কাছে ক্ষমা চাওয়া, তাহলে আমরা সবাই ওকে ক্ষমা করব। তো বন্ধুরা, তুফান সিনেমাটি তো অলরেডি সুপারহিট হয়ে গেল, তবে সমালোচনা পিছু ছাড়ছেই না যেন দুষ্টু কোকিল গান নিয়ে। দুষ্টু কোকিল গানে মিমির এমন খোলামেলা পোশাক যেন কারোর নজর কাটছে না। যারা এই গানটি দেখছে তারাই সমালোচনা করছে, যেমনটা করলো কলকাতার সুপারস্টার দেব।